হ্যালো ভিউয়ার্স, আমি নীরব। আপনারা দেখছেন আমাদের চ্যানেল দরদাম। আজকে আমরা এসেছি সিঙ্গারের একটি শোরুমে। এখানে আমরা আপনাদের বিভিন্ন রকমের ফ্রিজ এবং তার প্রাইস এবং ফিচার সম্বন্ধে আপনাদেরকে জানাবো। আসসালামু আলাইকুম ভাই, আপনার ওয়ালাইকুম নামটা? আসসালাম। মাহাতাব রশিদ আমার নাম। মাহাতাব রশিদ। জি, মাহাতাব ভাই কি রশিদ। সেলস এক্সিকিউটিভ? হ্যাঁ, আমি সেলসে আছি এখানে। আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। তো আমরা আজকে সিঙ্গারের সবচেয়ে কম দামি যে ফ্রিজটা আমরা প্রথম দেখি। হ্যাঁ, আমাদের সিঙ্গার সবচেয়ে আপনার চিপ রেটের মধ্যে আমাদের এই প্রাইসটি হচ্ছে 19,990 টাকা। এটা হচ্ছে ডিসকাউন্ট মূল্য এখন, হ্যাঁ, নগদে যদি নেয় তবে এটার মূল্য কিন্তু ছিল আপনার 22,490 টাকা। আচ্ছা, ঠিক আছে। জি। এটা ভাই কত লিটারের ফ্রিজটা? এটা হচ্ছে আমাদের 218 লিটার। 218 লিটার। জি আচ্ছা, আমরা ডিপটা দেখি ভাই প্রথমে। জি এরপর নর্মালটা দেখি একটু। জি হ্যাঁ, ডিপটা একটু ছোট, বাট নর্মালটা একটু বড়। জি। ঠিক আছে, ওকে। এটা হচ্ছে আমাদের গত বছরে মানে আপনার ডিসেম্বরের দিকে ছিল 29,720 টাকা। তো আমাদের নতুন বছর উপলক্ষে হ্যাপি নিউ ইয়ার সব কনজিউমারদের স্যাটিসফ্যাকশনের জন্য আমরা নিচ্ছি 25,190 টাকায় নগদ মূল্যে। জি। আর ফ্রিজটা কত সেফটি? ভাই সেফটি বলে ভুল হবে, এটা হচ্ছে 175 লিটার। ও, লিটার। আচ্ছা, ঠিক আছে। এক্স্যাক্টলি এটাই। আর আমাদের আরও একটা সুবিধা আছে, সেটা হচ্ছে আপনি আমাদের এটা কিস্তিতে নিতে পারবেন, ও আচ্ছা, এটা ইনস্টলমেন্টে। কিস্তিতে? জি, আপনি পাচ্ছেন 25,690 টাকা। 90 টাকা। এটা কয় মাসের এটা ইএমআই? হচ্ছে ভাই আপনার 6 মাসের আপনার 0% ইন্টারেস্টে আপনি নিতে পারবেন। 6 মান্থ। ওকে। জি। আমরা একটু ফ্রিজের ভিতরটা দেখি একটু ভাই। শিওর ভাই। এটা হচ্ছে আমাদের ডিপ। জি। আমাদের নর্মালটা ডিপটা কত লিটারের? এটা হচ্ছে আমাদের ইন টোটালি হিসাব করবে আর কি, ইন টোটালি। তো ইন টোটালি সব কিছু মিলিয়ে আমাদের 175। আচ্ছা, ঠিক আছে। আমরা নর্মালটা দেখি। হ্যাঁ, নর্মালটা আমাদের খুবই বড় এবং খুবই সুন্দর দেখতে। দেখেন দাদা, আমাদের নর্মালটি খুবই ভালো এবং আমাদের ফ্রিজটিতে আরও একটি সুবিধা আছে, সেটা হচ্ছে আমাদের ফ্রিজটাতে আপনার খাবারের রংটা চেঞ্জ হবে না। ইটস লাইক আপনি যদি লেবু দেন বা ওইসব একটা লেবু কিন্তু আপনার 2-3 দিন পরে কিন্তু অন্য কালার হয়ে যায়। কিন্তু আমাদের কিছু কিছু ডিভাইস মানে আমাদের কিছু কিছু ফ্রিজ আছে যা আপনার মানে অন্য কালার করে না। আচ্ছা, ফলের কালার চেঞ্জ করে না? জি। এটার ভিতরে কার কোনো কালার হবে? হ্যাঁ, এটার মধ্যে আমাদের আরেকটা অ্যাভেলেবেল কালার রয়েছে, সেটা হচ্ছে ব্ল্যাক। আচ্ছা, ঠিক আছে। ওটা মেরুন, এটা ব্ল্যাক। আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, ধন্যবাদ। এরপর আমরা কোন ফ্রিজটা দেখতে পারি? এরপর হচ্ছে আপনি এটা দেখতে পারেন স্যার, 29,990 টাকা। 90 টাকা। তবে রেগুলার প্রাইস ছিল আমাদের এটা। আমাদের নতুন বছর উপলক্ষে কনজিউমার স্যাটিসফ্যাকশনের জন্য আমরা আসছি 28,390 টাকায়। আমরা 28,390 টাকায় এই ফ্রিজটি দিচ্ছি 198 লিটার। 198 লিটার? জি, 198। এটা হচ্ছে 50-50। সবগুলো এগুলো গ্লাস ডোর না? জি, এগুলো হচ্ছে সম্পূর্ণ গ্লাস ডোর। এটা হচ্ছে 50-50। আচ্ছা, 50-50। এটা হচ্ছে দেখেন এই দুইটা সেম। ডিপটাও 50-50, নর্মালটাও 50-50। জি, নরমালটাও 50-50। আচ্ছা, ঠিক আছে। এর ভিতরে আর কোন কালার হবে? এটার মধ্যে আমাদের আরেকটা কালার হবে, এই যেটা। আচ্ছা, এটা ব্লু। জি। হ্যাঁ, কালারটা দেখি। আচ্ছা, ঠিক আছে। আরও একটা হবে এটা। এটার মধ্যে হবে এখন 4টা কালার দেওয়া যাবে। 4টা কি কি কালার? ব্ল্যাক, ব্লু, আপনার পার্পল, ভায়োলেট, পার্পল, আরেকটা হচ্ছে পার্পল। আচ্ছা, ঠিক আছে। একটা মেরুন। জি। আচ্ছা, ঠিক আছে। নেক্সট আমরা কোন ফিশটা দেখতে পারি? নেক্সট আপনি আমাদের এখানে চলে যাবেন। আমাদের কিছু কিছু আপনার ভালো ভালো আর একটু আপগ্রেডের মধ্যে আছে আমাদের। এগুলো হচ্ছে এই যে আমাদের নতুন একটা কালেকশন আসছে, যেটা কিন্তু খুবই আকর্ষণীয় এবং সকলের এখন ভালোই লাগে। দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক। আচ্ছা, সম্পূর্ণ ব্ল্যাক। জি। এটা হচ্ছে 50-50 মিরর ফিনিশিং। জি, 229 লিটার। এটার মূল্য হচ্ছে 36,990 টাকা। 36,990। এটা হচ্ছে আমাদের গত বছরের লাস্ট আমাদের এই প্রাইসটা ছিল 36,990 টাকা, কিন্তু কনজিউমার স্যাটিসফ্যাকশনের জন্য আমাদের সিঙ্গার কোম্পানি এখন নতুন বছর উপলক্ষে একটা ডিসকাউন্ট রেখেছে, যেটি হচ্ছে 33,990 টাকা। আপনি কিন্তু ভালো একটা অ্যামাউন্ট ডিসকাউন্ট পাচ্ছেন। জি, জি। আমাদের এই সিঙ্গার কোম্পানি ফ্রিজ অলমোস্ট 3000। জি, আপনি 3000 টাকার মতো ডিসকাউন্ট পাচ্ছেন। আমি ফ্রিজের ভিতরটা দেখি। এটাও হচ্ছে 50-50, 229 লিটার। ভিতরটা দেখি। এটা হচ্ছে উপরে নরমাল, নিচে ডিপ। ও আচ্ছা, আচ্ছা। ও, ডিপে আবার ড্রয়ারও করে আছে। হ্যাঁ,
অনেকে আবার এগুলো আপনি ভিতরে স্পেস গুলো দেখেন অনেক, কিন্তু আচ্ছা, আপনি অনেক কিছু প্রত্যেকটা থাকে রাখতে পারবেন, মাংস মাছ, যেন আপনার গন্ধ না হয়। হ্যাঁ অনেকেই এই ফিচারটা খুব চায়, ড্রয়ার থাকলে সাধারণত একটা খাবারের গ্রান আরেকটাতে যায় না, এই জন্য এটা খুব ভালো। জি, এটা কত লিটার? এটা হচ্ছে 229 লিটার ভাইয়া আমাদের। 29 লিটার। ওকে ঠিক আছে, এরপর আমরা কোনো দেখতে পারি? এটাও হচ্ছে, এটা একটা কালার হচ্ছে, এটা এটা কালার না, মেরুন, একটা ব্ল্যাক একটা মেরুন। জি। আচ্ছা আর আমাদের ঠিক আছে, নেক্সট। আর নেক্সট আপনি এখানে চলে আসেন, আপনি এখানে দেখবেন, এটা হচ্ছে আপনার সরি, সমস্যা এটা নেই। হচ্ছে আপনার 333 লিটার। এটার মূল্য ছিল 42,000 টাকা। 42,000 টাকা। জি। জি, এটা পাচ্ছেন আপনি 38,190 টাকা। এটা ডিসকাউন্ট প্রাইস। এটা ডিসকাউন্ট প্রাইস আমাদের নগদে। জি, আপনি আর নগদে কিস্তি প্রাইস? কিস্তিতে চলে যাবে আপনার 39,690 টাকা। আপনার 6 মাসে 0% 0% ইন্টারেস্ট। আচ্ছা ঠিক আছে ভাই, এটা ভিতরটা দেখি আমরা। জি, এটাও হচ্ছে স্যার 50-50। এটা হচ্ছে নরমালটা কিন্তু খুবই সুন্দর আমাদের, জি জি দেখছেন জি, এটা? হ্যাঁ এটা রংটা ভিতরে খুব সুন্দর করছে। আমি এখন এটা খুলে দেখাই জি ডিপটা। জি। এটা হচ্ছে আমাদের ডিপ। সম্পূর্ণ 50-50 না? জি, সম্পূর্ণ 50-50। জি ধন্যবাদ। এটার মধ্যে আমাদের এর ভিতরে আর কোনো কালার আছে? জি, এই যে, সিলভার। জি, সিলভার কালার। ওকে। আমাদের নতুন কাট গত করো। বছরের লাস্ট আরেকটা কালেকশন ছিল, গত বছরের লাস্ট একটা কালেকশন, সেটা হচ্ছে এটা আর কি। এটার মূল্য ছিল 44,990 টাকা। জি, এটা কত লিটার? কোম্পানি এখন এটা হচ্ছে 238 লিটার। জি জি, এখন এখন প্রাইসটা এটার প্রাইস হচ্ছে 38,600 600 টাকা। এটা টাকা। কিন্তু একটা হট একটা অফার আমাদের। আচ্ছা আচ্ছা, প্রায় কিন্তু আপনার অ্যারাউন্ড 5,500। ডিসকাউন্ট। হ্যাঁ, ওকে, এর উপরে যেতে একটু পারে। ভিতরে একটু দেখি। হ্যাঁ, এটা হচ্ছে উপরে ডিপ, নিচে নরমাল। জি, এরপরে নেক্সট। হ্যাঁ, নেক্সট হচ্ছে আমাদের এটা হচ্ছে আমাদের ইসের 340 লিটার। জি এটার মূল্য আসতেছে আপনার 49,790 টাকা। কিন্তু এখন আপনি জেনে খুশি হবে, আমাদের এটার মধ্যে নগদ একটা ডিসকাউন্ট রয়েছে, সেটা হচ্ছে 46,590 টাকার মধ্যে আপনি এটা নিতে পারছেন। আরও এটার সাথে আপনি আরও 5,000 টাকা ডিসকাউন্ট পাবেন যদি আপনার বাসায় যদি একটা ফ্রিজ থাকে। আগে আর হ্যাঁ, সিঙ্গারের। সিঙ্গার কেন, আপনি যে কোনো ফ্রিজ, কোনো জাস্ট fridge। আপনার ফ্রিজে আপনার লাইন আসবে, হ্যাঁ। তাহলে আপনি 5,000 টাকা এটার সাথে আপনি যে আমাদের যে আপনার ডিসকাউন্টের যে প্রাইসটা, জি, জি। এই প্রাইজের থেকে আরও 5,000 টাকা আপনি ডিসকাউন্ট পাচ্ছেন। তার মানে আমার বাসায় যদি কোনো ফ্রিজ থাকে, ওয়ার্কিং ফ্রিজ, যে ফ্রিজটা কাজ করতেছে, যে কাজ এমন করতেছে। ফ্রিজ থাকলেই আমি 5,000 টাকা এক্সট্রা ডিসকাউন্ট পাবো, এই তো? এক্সট্রা আরও ডিসকাউন্ট পাবেন আপনি 41,000, মানে 41,590 টাকাতে পারচেস করতে পারছেন। আচ্ছা, এটা কত? এটা হচ্ছে 340 লিটার। এটা দেখি ভিতর থেকে। এটা হচ্ছে এই যে আমাদের নিচেটা, আমাদের দেখেন নর্মালটা দেখেন কতটা লং। ডিপ একটু দেখি ভাই। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের ডিপ। জি আর আমাদের এই যে এগুলো হচ্ছে আমাদের এই যে আপনি হয়তো বা জেনে থাকবেন যে আপনার ব্রাজিল, আর্জেন্টিনা এগুলা সম্পর্কে। তুরস্ক কোম্পানির নাম হচ্ছে বেকো। বেকো। ওদের ওখানে নাম্বার 1 ব্র্যান্ড হচ্ছে বেকো। সেটা তো এটা একমাত্র আমাদের বাংলা, কারণ ওদের স্যার বাংলাদেশে কোনো নিজস্ব কোনো আউটলেট নেই, Outlet নেই। যার জন্য আমাদের সিঙ্গারের সাথে তাদের একটা বিজনেস। তো আমাদের ওরা আপনার মানে আপনার বেকো কোম্পানি এমন একটা কোম্পানি যেটা তুরস্কের মধ্যে নাম্বার 1 ব্র্যান্ড। Number 1 এটাও হচ্ছে নন ফ্রস্ট। আচ্ছা। এটা মূল্য হচ্ছে 53,790 53,790 টাকা। আপনি নগদে নিলে পাচ্ছেন 51,290 টাকায়। ওকে, এটা ভাই কত লিটারের? এটা হচ্ছে ভাইয়া 360 লিটার। 60 লিটার। আচ্ছা, এটা একটু নরমাল আমরা একটু দেখি। এটা হচ্ছে নরমালটা আমাদের। তবে একটু ডিপটা দেখি। এটা হচ্ছে আমাদের ডিপ। আমাদের ডিপটাও মোটামুটি ভালো, এবং আপনি এটার মধ্যে স্পেসটাও খুব ভালো, এটা ভিতরে স্পেসটাও খুব ভালো। খুব ভালো। এমনকি এই যে আমি তখন যে আপনাকে বলেছিলাম শুরুতেই জি, জি। যে আমাদের এটা 21 দিন
আমাদের এই বেকো ব্র্যান্ডের যেটি আপনি যদি 21 দিনও যদি আপনি একটা লেবু যদি রেখে দেন, জি, আপনার লেবুটা হলুদ হবে না, রংটা পরিবর্তন হবে না। কোনো দিনও হবে, মানে এই 21 দিন আপনাকে এটা সেফ রাখবে। এটার মধ্যে আলাদা একটা আপনার দেওয়া আছে, যার জন্য ভিতরে ফিচার দেওয়া আছে, যার জন্য ফিচার এটা দেওয়া হয়। আছে। দ্যাটস ওয়াই এটার জন্য আপনার মানে এটা খাবারকে সম্পূর্ণ সতেজ রাখে। সতেজ রাখে। জি, এটা নামই হচ্ছে, আমাদের ব্র্যান্ড হচ্ছে বেকো। বেকো। জি। আচ্ছা, বেকো একটা ফ্রিজ দেখে আমাদের দেখছি আরো ভালো একটা হচ্ছে, সেটা হচ্ছে আপনার 540 লিটার 440, এটার মূল্য ছিল আমাদের 70,990 টাকা। এটাতে আমাদের একটা ভালো একটা ডিসকাউন্ট রয়েছে, 67,790 টাকা এটা পারচেস করতে পারবে। আচ্ছা, এটাকে আমরা কি 5,000 টাকার যে এক্সট্রা ডিসকাউন্ট আছে Obviously, এটাকে আমরা যে কোনো ফ্রিজের সাথে পাবো, মানে এটা আপনার বাসার জাস্ট ফ্রিজটা, আপনার যে কোনো ফ্রিজ, জাস্ট ফ্রিজটা আপনার লাইন পাইলেই চলুক, ফ্রিজটা ঠান্ডা হোক বা গরম হোক সেটা ডাজেন্ট আচ্ছা, ম্যাটার। তাহলে আমরা ফ্রিজটা একটু ডিপটা দেখি। হ্যাঁ, এটা ডিপটাও আপনি দেখবেন, এটা ডিপটাও কিন্তু এটা তো ভালো, অনেকই বড়, হ্যাঁ, ডিপটা কিন্তু অনেকই খুবই বড়, জি, অনেক কিছু রাখা যাবে। অবশ্যই আপনি এটার মধ্যে অনেক কিছু রাখতে পারবেন। আমরা নর্মালটা একটু দেখি ভাই। হ্যাঁ, এটার মধ্যে নর্মালটা আপনি নিতে পারবেন। ওকে, এর সাথে আরো আছে এই মডেলের? এটার মধ্যে আমাদের আরো একটা কালার রয়েছে। আচ্ছা, এটা ব্ল্যাক কালারটা না, ওটা সিলভার, এটা ব্ল্যাক। জি, আচ্ছা, ঠিক আছে। আমরা ওখানে একটা মডেল দেখতেছি। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের মানে আপনার এটার দাম হচ্ছে 69,490 টাকা। এটা হচ্ছে আমাদের বেসিক প্রাইস। আর এটাতে এখন তবে একটা ভালো একটা ডিসকাউন্ট হচ্ছে, এটা বলতে পারেন আপনি হট অফার। আপনি 5,000 টাকা আপনি ডিসকাউন্ট পাচ্ছেন। আপনি পাচ্ছেন 64,990 টাকা। 64,490 টাকা, 490 টাকা। জি। এটা কত লিটার? এটা হচ্ছে আপনার এই 1691 লিটার টোটাল। 1691 লিটার। এটা কি ভাই, এটা কি? এটা হচ্ছে একটা ওয়াটার ডিসপেন্সার। আপনি এখান থেকে, আমি আপনাকে এটা দেখাই, এটা একটা ভালো একটা বিষয় আমাদের এই ব্র্যান্ড রেখেছে, সেটা হচ্ছে আপনি এখানে আপনার 3.5 লিটার পানি রাখতে পারবেন। জি, জি। আপনার ফ্রিজে আলাদা কোনো আপনার বোতলের মতো পানি রেখে করবেন না, এটা ইটস কাইন্ড অফ ফিল্টারের মতো আপনি ইউজ করতে পারবেন। এটা ওয়াটার ডিসপেন্সার, কুল লিটার বের হবে, আপনি এটা প্রেস করবেন, আপনি এটা ঠান্ডা পানি বের হবে। জি ভাইয়া। ঠিক আছে, এটা ডিপ একটু দেখি ভাই। এটা ডিপটাও খুব বড়, দেখুন প্রত্যেকটা পার্ট বাই পার্ট আমি আপনাকে দেখাচ্ছি। এটা হচ্ছে আপনি যে বরফ রাখার যে এটা স্টোভটা, সেটা দেখেন, আপনি ডিপের স্টোভটা দেখেন, তাহলেই বুঝতে পারবেন ডিপটা কত মানে আপনাকে স্পেস দিচ্ছে। টোটাল ড্রয়ার 4টা না? জি, টোটাল ড্রয়ার হচ্ছে 4টা। জি, ড্রয়ারগুলো খুব বড় বড়। জি ভাইয়া। তো ভাইয়া, আমাদের আপাতত নতুন বছর উপলক্ষে আমাদের এই কয়টি কালেকশন ছিল আর কি, ফ্রিজের কালেকশন। তো ভিউয়ার্স, যারা আমাদের চ্যানেলে নতুন তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর যারা অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের সুবিধার্থে দোকানের নাম, অ্যাড্রেস সব কিছু ডিসক্রিপশনে দেওয়া থাকবে। ধন্যবাদ।